বলছিলাম আমি বাসায় আসতাম না গিলা নিয়ে আসছিস আমার বাসায় হ্যাঁ তোর বাসায় তুই থাক তোর বাসায় আমি থাকি না আর কতটি রাম বেয়াদব মহিলা শতান মহিলা লগে আমি মাতি না চস একদম দূরবি না আমারে মারি ফেলাম একদম বসি না দূরবি না মাথা শুমাস না ডোন্ট টাচ মি হল তো মহিলা এই আমারে চেয়ে আরো ইল্লাই বিল্লা ইন্টারেস্ট ক তোর এত বড় সাহস খেয়ে দিছি কি কারণে ইন্টারেস্ট হ্যাঁ কইছিলাম না আমি বাসে থাকবো না, আমি যাবো গা তুই বিয়ে আমারে বলছিলাম না না দেখতে ঢং করবি না একটু তোরে নিয়ে আমি দেখ আবার হুজুরে তোর বাসায় তুই থাক দুবি না আমারে বেয়াদব মহিলা শয়তান বেডি